যে কি বলতো ও এইচডি লাগাতে হবে, এই লাগা ছোট পিকচার বড় লাগা বা ভালো লাগবে না এইচডি, আর নর্মালটাই ঠিক আছে। বৃষ্টি শুরু হয়ে গেছে, কিছু পড়ছে, বৃষ্টি হচ্ছে। কিছু দেখা যাচ্ছে না। নিচে গেলে বৃষ্টি হলে ঠিক আছে কি? নিচে যেতে পারবে না এত বৃষ্টি হলে। হ্যাঁ, মন্দারমণিতে চাঁদপুরে যেতে পারে তো, কারণ ওখানে হোটেলই বিচের ধারে, তো এখন হয়তো যেতে দেবে না। আজ থেকে 10 বছর আগের কথা বলছি, এই স্করপিও নিয়ে গেছিলাম মন্দারমণি, ঠিক আছে। প্রথমে গেছিলাম দীঘা, তারপর ওখানে আসার সময় গেছিলাম মন্দারমণি ঢুকেছিলাম। এবার 3-4 জন নেমেছে আর 3-4 জন ভেতরে ছিল। এবার যে একটা সিনিয়র থাকে না গাড়িতে, বয়স্ক লোক ছিল, আমাদের বেঙ্গল কেমিক্যালে ওখানে বাড়ি ছিল। ও বলেছে ফোকাস একটা কাজ করো, আমার একটু ইচ্ছা আছে বইগুলোতে যেরকম সমুদ্রে যেরকম গাড়িগুলো চালায় না, তুমি একটু চালাও না, ঠিক আছে। আমি যাক বলছে আমার কি আছে, আমি চালাই, যাবে রাখে যাবে। 2-3 রাউন্ড মেরেছি, দেখি দেখি না 5-6টা ছেলে দেখি দৌড়াতে আসছে। আমি কি হলো কেসটা, বলছে স্যারটা এসে প্রথমে দেখি চাবিটা নিতে চেষ্টা করলাম, আমি চাবিটা দিলাম না। বলছে এখানে বাউন আছে গাড়ি চালানো। আমি বলছি বাউন আছে আমি জানি না, সবাই এখানে কেউ জানে না যে বাউন আছে। বলছে এমনি করে চোরাবাড়িতে গাড়ি ফেসে গেছে, ঠিক আছে, অনেক হয়েছে। আর আমাদের চোখের সামনে দেখছি যে একটা জাইলে ফেসেছে, ঠিক আছে, ও গাড়ি বেরোচ্ছে না। ওরা যতক্ষণ না জলে ডুববে গাড়িটা ও কিছুটা, ততক্ষণ না ওই যে যারা মন্দারমণিতে যারা ওই ট্র্যাক্টর ফ্যাক্টর নিয়ে যারা ইয়ে করে না, ওরা এসে তুলে 20,000-25,000 দেয়। আমাদের বলতে যে ওরা নাকি অ্যাক্সিডেন্টও হয়েছে, যে মানে গাড়ি তো চালাচ্ছে সমুদ্রের মধ্যে, ওই জলটা যে আসছে উঠে সামনে কিছু দেখা যাচ্ছে না, লোক চলে আসছে, ওরা অ্যাক্সিডেন্ট চাপা দিয়ে দিয়েছে। মজা তো পেয়ে গেছি, চালানো হয়। তারপরে এসছে বলছে 5,000 টাকা দিতে হবে এই করতে। আর একটা টাউটার মাল ছিল তখন দিদি, তখন যুগ চলে এসছে, 10 বছর আগের কথা তো। ছবি ছিল, অনেক কিছু বললো, এই ওই অনেক কিছু বলছে, হ্যাঁ থানা চলো, 5,000 টাকা দিতে হবে, এই করতে হবে। ওই কোন থানা ফোন করতে হবে তুই আমাকে বলো, তোমাকে কিচ্ছু করতে হবে, আমি পুলিশ রাখতে গেলে দিল 2-3টে গুল, ঠিক আছে। না ঠিক আছে, থাক আপনি যখন বলছেন ওই সেটা কাজ করো, চলো মিষ্টি খাবে, চলো তোমাকে আমি মিষ্টি খাওয়াচ্ছি, তোমরা ওসব বাদ দাও, আমরা পার্টির লোক আছি। লাস্টে 200 বলছে না ঠান্ডা কিছু দিতে হবে না। লাস্টে আমাকে বলো তুই গাড়ি স্টার্ট দিয়ে আগে, পুলিশ আসার আগে, যদি বাইরে যদি চলে আসে। ওই যে বেরালাম, তাহলে ওখানে ধরলে 5,000 টাকা ওরা নেমেই নেবে। তখন 5,000 টাকা চেয়েছিল, এখন তো 10,000 টাকা কম তো চাইবেই না। এখন তো মানে অ্যালাউ নেই, এখন তো নামতেই পারবে না। আগে মন্দারমণিতে এরকম অনেক গাড়ি আছে যার নাকি সমুদ্রে ভেসে চলে গেছে, যেটা মানে যে আটকে যে বিচে, আগে তো অনেক চালাতো মন্দারমণিতে, তো বিচে তো গাড়ি চালিয়ে নিয়ে যায়। ওই সমুদ্রে আটকে একদম মোহনার দিকে যেগুলো আছে সেগুলো তো একদম পুরো সমুদ্রের মধ্যেই প্রায়, চোরাবালি থেকে আটকে যায়। এবার ওই নাম্বার দিচ্ছি, কল কর না। ও অবশ্যই ওইটা কি ক্যামেরা ব্যাক? ওটা ব্যাক ক্যামেরা না, এটা রাধামণি। এটা কি আসছে, রাধামণি? এটা রাধামণি, এটা এরপর আসবে নিমতৌড়ি। ও চলে এসছি অলমোস্ট। আমরা রাধামণি এসছি মানে এরপর থেকে ডান দিকে ঢুকে যাবো একটু গিয়ে। এই ডান দিকে বিশাল বড় হাট বসে, বাজার বসে। তো গোবিন্দদার বাড়ি তো এখানে? না, গোবিন্দ বাড়ির পরেরটা। ও আচ্ছা। আমরা এখন নিমতৌড়িতেই আছি গো, এটা নিমতৌড়ি না, এটা রাধামণি। না নিমতৌড়ি, এই তো গুগল বলছে। গুগল বললে কি হবে, এটা রাধামণি, নিমতৌড়ির পরেরটা। ওকে, এই তো নিমতৌড়ি বাজার এলাকা, নিমতৌড়ি টোটো ইউনিয়ন। এখানে এসে একটু কম লাগে। ও হ্যাঁ, রাধামণি এর আগেরটা। সামনে তো ভাই আরো অন্ধকার হয়ে গেছে। হ্যাঁ, নিমতৌড়ি দেখেছি গোবিন্দের বাড়ির আগে। কি বৃষ্টি।
ছাতা এনেছিস? আমার ব্যাগে আছে একটা। গাড়ির ডিকিতে তো একটা ছাতা থাকে সবসময়, আছে কিনা জানি না। ব্যাগ দুটো ধারেই যথেষ্ট। একবার শ্যাকে উঠে বসে পড়বো, এইখানেই ওখানেই তাহলে থেকে যাবো। এসি ফিসির তার দরকার নেই আজকে ওইটা। একে উঠে বসে পড়ে কিসের আওয়াজ এলো? চল। শ্যাকগুলো দেখিস নি? সমুদ্রের উপরে থাকে শ্যাকগুলো আছে। আরে যেগুলো সমুদ্রের মধ্যে বাস পুঁতে সে ছাউনি বানায়, বাহ, মনোরম পরিবেশ, মদ খেয়ে মজা হলো। সেইখানেই তো যাবো আমরা। পা ঝুলিয়ে বসে থাকবো। পা ঝুলিয়ে বাড়া ওরকম নাকি? ওগুলো ওই ওই সে সমুদ্রের উপরে দোকান টাইপের। পুরী গেলাম, মজা পেলাম। কাইন্ড অফ মালদ্বীপ কনসেপ্ট। পুরীতে থাকতে হয় কয়েকদিন, তবে ভালো লাগবে। পিছিয়ে দিয়েছে। বাচ্চা কাচ্চা নিয়ে গেলে তো মজা পাবি না। আমি যা ভুগেছি, ঘরে বসেছিলাম। একটা ইনোভা হতো, লোন দেবে না আমাদের। কেন লোন দেবে না কেন? আমার তো কোনো প্রোফাইলই নেই। জানি না, আইটিআর মানে হ্যাঁ 5 লাখ টাকাও দিতে এখন আর ট্যাক্স দিতে হয় না। একটা শুধু বিজনেস বানিয়েছিলাম, ওই আমার ওই গাড়িটা যখন নিয়েছিলাম, একটা দেখো, ওই- একটা ওটা যখন বানিয়েছিলাম, ও বানিয়ে লোন ফোন নিয়ে ওটা আর চালাইনি। বউকে বলেছিলাম চালাই ও লাগবে না, এখন বলতে চালালে ভালো হতো। তোমার নামে বানিয়ে পড়ে। ওই লোনটা মিটিয়ে দিয়েছে তো, হ্যাঁ তাহলে ব্যাস প্রোফাইল ঠিক আছে। একটা ভ্যাট নাম্বার রাখবে, ভ্যাট না জিএসটি নাম্বার রাখবে, তার এগেনস্টেই প্রতি বছর কিছু ট্রানজাকশন দেখিয়ে 5 লাখ টাকার মধ্যে রাখবে, আরামসে লোন পাবে। এই যে একটা ইনোভা এখন নিতে গেলে এখন মানে একটা ইনোভা প্রায় 10 লাখ টাকার কাছাকাছি। কি 10 লাখ টাকা, আর্টিকার দাম 12 লাখ ও টাকা। সরি, ইনোভা বলছে তো, টয়োটা ইনোভা তো। ইনোভা তো মিনিমাম 12-14 লাখ টাকা দাম পড়বে। 12 লাখের কোনো গল্প না, 17 লাখের উপরে যা আছে। তাহলে মানে বেস মডেলটা 17 লাখ। না, এখন তো আর ইনোভা নেই, এখন তো সবই ক্রিস্টা হয়ে ওই গেছে। তো খ্রিস্টার কথাই বলছি আমি। ক্রিস্টা তো একটু হাই লেভেল গাড়ি না, বেস মডেলটা হচ্ছে 17 লাখ। পুরো ক্রিস্টা। তাও কি 17 লাখ নিতে গেলে ওই গাড়িটা দাঁড়িয়ে যাবে পুরো 22 লাখের কাছাকাছি, 21-22 লাখে। পুরনো ইনোভা আর ক্রিস্টা তো একটু ডিফারেন্স আছে না, বলো?